হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভেন্টিলেশন ফ্যান অথবা এক্সস্ট ফ্যান। আসলে এক বড় ভাইয়া জানতে চেয়েছে এই ফ্যানটা কয়টা সাইজের হয় এবং এই ফ্যানটার দাম কত, তাই ভিডিওটা না দিয়ে থাকতে পারলাম না। আপনাদের প্রয়োজনে যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রীর বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দেখে আসি এই এক্সস্ট ফ্যানটি। এই ফ্যানটি মূলত তিনটি সাইজের পাবেন, একটি 8 ইঞ্চি, আরেকটি 10 ইঞ্চি, আরেকটি পাবেন 12 ইঞ্চি। এই ফ্যানগুলোর দাম নেবে আপনাদের কাছে 8 ইঞ্চি 850 টাকা, 10 ইঞ্চি 950 টাকা এবং 12 ইঞ্চি 1050 টাকা। একটি প্যাকেট খুলে চলুন দেখে নিই ফ্যানগুলোর কেমন মানের হয়ে থাকে।